আমরা এই পার্কটা কি জানো নাম আন্টি? লাভার্স পার্কে ঘুরতে এসেছি, নতুন একটা পার্ক। সো আপনারা দেখুন, পার্কটা খুব সুন্দর লাগতেছে, নদীর পাড়ে একদম ভীষণ সুন্দর। আমার তো প্রচুর ভালো লাগতেছে পার্কটা। কে আমার ছোট্ট সোনা? দেখুন পার্কটা দেখুন, খুব সুন্দর, একদম চারিদিকটা একদম অসাম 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 লাগতেছে। চারিদিকটা খুব সুন্দর লাগতেছে, আমার তো মানে খুবই ভালো লাগতেছে এরকম শান্তশিষ্ট প্রাকৃতিক পরিবেশ। এই যে চাচু হয়েছে আমার পিছনে, মা, সব ব্লগ ভিডিও হবে। আমার আন্টি ডাকতেছে, আন্টি ব্লগ ভিডিও বানাচ্ছে, প্লিজ বৌমা বলে ডাকেন না, আমার সোনা লক্ষ্মী মেয়ে বলে ডাকো। এইদিকে দেখো সবাই খুব সুন্দর, ওই দেখুন লাভ বার্ডস দুইটা, একটা ছেলে একটা মেয়ে। বেবি ভাই তুমি কি দেখতেছো সোনা? এই দেখুন এখানে রাজহাঁস আছে, রাজহাঁস, এই দেখুন তো আপনারা রাজহাঁস খুব সুন্দর, এখানে রাজহাঁস। ওয়াও, আমি একটু নিচে নামবো, হ্যাঁ রাজহাঁসগুলোকে একটু ভালো করে দেখাবো। বাবা কি সুন্দর! এই যে আমাদের ফাইয়াদ বাবু, ভাই এইদিকে দেখো, এইদিকে একটা হাই বলো, হাই বলো, হাই বলো, হাই। হাঁস, রাজহাঁস, আপনারা দেখছেন রাজহাঁস, খুব সুন্দর রাজহাঁস, বলো আসো দেখুন। আচ্ছা এদিকে আসে, আমি দোলনায় দুলবো। এই দেখুন ছোট বড় বড় ছেলে মেয়েগুলো একদম ছোট বাচ্চার মতন করে খেলতে আছে, এদের একটু শরম লজ্জা কম আছে, এরা একটু মানে একটু ছোট বাচ্চা হয়ে গেছে আজকে। নদীটা দেখুন, পুকুর পাড়টা এত সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে ছোট বাচ্চা, খুকা খুকি, নিব্বা নিব্বি। আই ডোন্ট লাইক দিস নিব্বা নিব্বি, বিকজ এই বয়সে নিব্বা নিব্বি চাপড়ি বয় অ্যান্ড চাপড়ি গার্ল। দেখুন না, চাপড়ি বয় অ্যান্ড চাপড়ি গার্ল। গাইস আমার ভীষণ ভালো লাগতেছে, এখানে একজন চাপড়ি বয় চাপড়ি গার্ল আসছে। ওয়াও, সায়ন খুব খেলতেছে, জাস্ট অসাম লাগতেছে, আমার খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ আমি অ্যাকচুয়ালি এরকম প্রাকৃতিক খোলামেলা পরিবেশে খুব সুন্দর, এখানে কিন্তু লাভার্সদের জন্য খুবই ভালো হয়, অ্যাকচুয়ালি আসলে খুব সুন্দর হবে। সো আমি আপনাদেরকে এখন নদীর পাড়টা দেখাবো। হ্যাঁ ওয়েট, আমার সাথে থাকুন। এদিক থেকে নামতে হয়তো একটু সমস্যা, বড়ার গাছ। আমি আসি আগে মা, আমি পুরো পার্কটাকে ঘুরে দেখাই। এই দেখুন খুব সুন্দর। ওয়াও, আমার না মানে ভীষণ ভালো লাগতেছে, জাস্ট আমার খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ এত সুন্দর একটা খোলামেলা জায়গা, আমার মনে হয় যে এখানে যদি যারা মনের মানুষ থাকে না, কারো খুব প্রেম করে, ওরা দুজন হয়তো ওদের দূরে কোথাও একা থাকতে ভালোবাসবে, সো আদার্স কোনো পার্ক থেকে এই পার্কটা আসলে খুব সুন্দর হবে তাদের জন্য, এটাই আর কিছুই না। কারণ দেখো আমার মানে কি বলবো, আমাকে একটু নিচে নামতাম, বাট আমি নিচে নামবো না। এই দেখুন নদীর পাড়গুলো। আচ্ছা ওই দেখুন কুচবিহারের কারিশালের ওই যে মসজিদটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন? দেখা যাবে না একটু দূরে, বাট এখানে বড়াই ধরছে, বাট ছোটো ছোটো বড়াইগুলো আছে, এগুলো ছেঁড়া যাবে না। এই দেখুন কুচবিহারের কারিশালের একটা, হ্যাঁ কি করবো বলেন, সবাই জোড়ায় জোড়ায় আসছে, আমার তো জোড়া নেই, একাই চলে আসছি। এখন আমি গিয়ে এবার দোলনায় বসবো, মারা দুলতেছে, খুব সুন্দর একদম চারিদিকটা, একদম অসাম, মানে বলে না ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকটা একদম ওয়াও হয়ে গেছে। এই যে বড়ের গাছ, বড়টা খুব ছোট, হ্যাঁ ছোট লাগতেছে। সো গাইস এই দেখুন চারিদিকটা দেখছেন, ওই যে ওরা আমার ফ্যামিলি সবাই কিছু করতেছে। সো এখন বাই বন্ধুরা, আবার আমার নেক্সট ভিডিও নিয়ে আমি আসবো। এখন এখানে গরু বাঁধা হয়েছে, গরু আছে, মানে পার্কটার কাজ চলতেছে, এখন ঠিক মতো কাজটা হয়নি, ইনশাআল্লাহ কাজটা যখন পুরো হবে খুব সুন্দর হবে দেখতে। আপনারা চাইলে কিন্তু এখানে ঘুরতে পারেন, এখানে এসে টাইম স্পেন্ড করতে পারেন, খুব ভালো লাগবে, একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। বাই।